আমার সানি এখন বেশ অনেকটাই বড় হয়ে গেছে, তবে কয়েকদিন আগে লক্ষ্য করলাম সানির একদিকের একটা চোখ থেকে জল পড়ছে। ওকে যার থেকে আনা হয়েছিল তার সাথে কথা বলার পর জানতে পারলাম ওয়েদারের জন্য এরকমটা হতে পারে। তখন সে আমাকে সাজেস্ট করে চোখে উষ্ণ গরম জলে শেক আরও একটা ড্রপের নাম বলে সেটা চোখে দেওয়ার জন্য। তো যেহেতু এর আগে পাখির কোনো রকম কোনো ট্রিটমেন্ট করার এক্সপিরিয়েন্স আমার ছিল না, তার জন্য আমি একটু টেনশনেই ছিলাম। তো তার কথা মতো আমি গরম জলের মধ্যে তুলো ভিজিয়ে নিয়ে ওর চোখটায় শেক করে দিচ্ছিলাম। তবে এটা লক্ষ্য রাখতে হবে জলটা যেন খুব বেশি গরম না হয়, তার জন্য কিন্তু আমি তুলোয় গরম জলটা নিয়ে আগে ফু দিয়ে তবেই ওর চোখটায় শেক করছিলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ ওকে আমি কত ভুলিয়ে ভালিয়ে এইভাবে উল্টে শুয়ে রেখেছি, না হলে কিন্তু ও কাজটা একদমই ভালোভাবে করতে দিত না। শেক তো দেওয়া কমপ্লিট, এখন চোখের ড্রপটাও এক ফোঁটা দিয়ে দিলাম। আর এরপর ওকে হ্যান্ড ফিট করিয়ে খুব সাবধানে খাঁচার ভেতর রেখে দেবো। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম আরো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলো আজকের মতো টাটা।